ইমো আইডির রিংটোন কিভাবে পরিবর্তন করবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো কীভাবে আপনার গ্যালারি থেকে ইমোতে রিংটোন সেট করবেন, তো সেই প্রসেসটি মূলত এই ভিডিওতে দেখাবো। তো ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ইমোতে। তো ইমোতে আসার পর বাম পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে। তো জাস্ট এখান থেকে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। তো প্রোফাইল আইকনে ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে এই সেটিংস অপশনে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বলে একটি অপশন আছে। তো জাস্ট উপরে এই নোটিফিকেশন এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এইখান থেকে জাস্ট আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। তো তারপর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে কল বলে একটি অপশন আছে। তো কল ভাইব্রেশন, তারপর এইখানে দেখতে পাচ্ছেন মেসেজ রিং। তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে। তো এটাতে ক্লিক করার পর তারপর আপনাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন রিংটোন বলে একটি অপশন আছে। তো জাস্ট এখান থেকে রিংটোন অপশনে ক্লিক করতে হবে। তো রিংটোনে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। তো এইখান থেকে জাস্ট আপনি সরাসরি আপনার গ্যালারি থেকে রিংটোন সেট করতে পারবেন। তো তারপর এখান থেকে ইউজ ফোন রিংটোন, তো জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন শো করতেছে। তো এখান থেকে আপনার মিউজিক অপশন অথবা আপনার গ্যালারি থেকে যে কোনো অপশনটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি মিউজিক অপশনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর সরাসরি আপনার গ্যালারির সমস্ত মিউজিকগুলো শো করবে। তো এখান থেকে আপনি যে রিংটোনটি দিতে যাচ্ছেন অথবা যে গানটি সেট করবেন, তো সেটি এখান থেকে সেট করে দিবেন। তো সেটিতে ক্লিক করার পর তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ওকে বাটন রয়েছে। তো ওকে বাটনে চাপ দিবেন। তারপর সাথে সাথে এখান থেকে আপনার ইমো আইডির রিংটোনটি পরিবর্তন হয়ে যাবে এবং আপনি যে রিংটোনটি সেট করলেন, তো এখন যদি কেউ আপনাকে ভিডিও অথবা অডিও কল দেয় তাহলে এই রিংটোনটি বাজবে। তো এইভাবে আপনারা খুব সহজেই ইমোতে রিংটোন সেট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।